নোকিয়া 105। ফোনটির সমস্যা হলো অটোমেটিক হেডফোন চিহ্ন। এটির সমাধান করার চেষ্টা করব আমরা। প্রথমে আমরা ফোনটি খুলে নিব, তারপরে ফোনটির কোথায় থেকে সমস্যাটি হয়েছে সেটা আমরা দেখব। আমরা আস্তে আস্তে করে ফোনটি খুলব সাবধানের সাথে। আমাদের এই যে হেডফোনের জ্যাকের আশপাশে থেকে সমস্যাটা হয়, আমরা এখনই সমাধান করব। আমরা মিটার দিয়ে মেপে নেব, কোনো কিছু যদি শর্ট থাকে সেটি রিমুভ করে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপাসিটর শর্ট আছে, এই ক্যাপাসিটরটি শর্ট আছে। এখন আমরা এটা রিমুভ করব। তাতালের মাধ্যমে আমরা এটা উঠে ফেলব। আমরা ক্যাপাসিটরটি উঠিয়ে ফেলেছি। এখন আমরা ফোনটি চালু করে দেখব আমাদের কাজটি সমাধান হয়েছে কিনা। আমরা ফোনটি চালু করব এবং দেখব অটোমেটিক হেডফোন চিহ্ন চলে গেছে কিনা। না, আমাদের কাজটা এখনো কমপ্লিটলি হয়নি। আমরা আবার চেষ্টা করব। ফোনটি আবার আস্তে আস্তে খুলে নেব। এবং স্টেপ 2 আমরা আবার শুরু করব। আমরা আবার ক্যাপাসিটর বা কোনো ফাস্ট শর্ট সার্কিট চেক করব। এখানে একটি দেখা যাচ্ছে, এখানে একটি ক্যাপাসিটর আছে, এটা শর্ট দেখাচ্ছে। স্টেপ 2 মাধ্যমে আমরা ডিকোভেটর আমরা রিমুভ করে দেব। ক্যাপাসিটরটি আমরা রিমুভ করব। এখান থেকে এটি উঠিয়ে ফেলবো। আমাদের উঠানো হয়ে গেছে। এখন আমরা ফোনটি আবার চালু করব, দেখবো আমাদের ফোনটি সমাধান হয়েছে কিনা। আমরা ফোনটি চালু করে ফেললাম। আমরা এখনই দেখব ইনশাল্লাহ অটোমেটিক হেডফোন চিহ্ন চলে গেছে। আমাদের কাজটি সমাধান হয়ে গেছে, পুরোপুরি ওকে।